বন্ধুরা দেখা যাক, প্রথমে আছে স্কুইড গেম। এবার অনেক বড় কাটানা, চলো দেখি। বন্ধুরা এটা হচ্ছে পচা কেক, চলো দেখি। বন্ধুরা আমি সকাল ধরে আমার কেকটা খুঁজে পাচ্ছি না, আমার কেক। বন্ধুরা এবার পাশা বালিশের পালা। বালিশ তো মাত্র 2টা পেরেছে। বন্ধুরা এবার ডায়মন্ডের কাটানা, চলো দেখি। আমার মনে হচ্ছে এটা একদমই দুর্বল ছিল। এবার বোতল, চলো দেখি। বন্ধুরা আগুনের লাভা কি সবগুলো কাজকে ভাঙতে পারবে? কিন্তু তা দেখার আগে বন্ধুরা তোমরা যারা যারা এই ছবিটাকে ভালোবাসো তারা লাইক সাবস্ক্রাইব করো, আর যারা ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থাকো। আর এভাবে লাইক সাবস্ক্রাইব করে শেয়ারে চাপ দিলে ম্যাজিক হয়, একবার না হলে তোমরা 2বার চেষ্টা করে দেখো, হবে।